আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিকেন বান। এই চিকেন বান বাচ্চাদের খুবই পছন্দ। আপনি টিফিনে দিয়ে দিলে স্কুল থেকে ফিরে আসলে দেখবেন আপনার টিফিন বক্স খালি। আপনি তো ভীষণ খুশি হবেন। চলুন দেখে নিই কীভাবে আমি বান তৈরি করছি। আমার লাগছে চিনি, ইস্ট, বেকিং পাউডার, লবণ, একটি ডিম, ময়দা, লাগছে কুসুম গরম পানি, হাতে সহ্য হয় মতো, লাগছে তেল, চিকেন সেদ্ধ করা, বাঁধাকপি কুচি জুলিয়ান করে কাটা, লাগছে গাজর কুচি, কুচো করা কাঁচামরিচ, কুচো করা পেঁয়াজ, লাগছে আদা রসুন বাটা, ঘি, লিকুইড দুধ, আর এক্সট্রা কিছু ময়দা লাগছে আমার সস তৈরির জন্য। লাগছে সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, চিনি এবং লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করলাম। আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি বলে। মাঝখানে একটা গর্ত করে নিচ্ছি। এতে আমি 1.5 টেবিল চামচ ইস্ট দিলাম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1/2 চা চামচ বেকিং পাউডার, আর লবণটা রেখে দিচ্ছি। লবণটা আমি এখন মেশাবো না, আমি একটু পরে মেশাবো। একটা ডিম ভেঙে দিচ্ছি। এবার হাত দিয়ে মেশানোর পালা শুরু। আমি মাখাচ্ছি আর সাথে সাথে আমি একটু একটু করে কুসুম গরম পানি দিব। আপনারা জানেন ডো তৈরি করতে একসাথে সব পানি দিতে হয় না, একটু একটু করে মাখাতে হয় যতটুকু প্রয়োজন। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। এবার আমি মুথে নিচ্ছি। আমার এই ময়দার ডোটা শক্ত হবে না, তাহলে আমার ডোটা রাইস করবে না। রাইস করার জন্য প্রয়োজন হচ্ছে আমার খানিকটা নরম ময়দার ডো। এখানে আর এক পর্যায়ে আমি হাফ কাপের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই বানটা অবশ্যই ম্যাজিক্যাল বান হবে, আপনারা বিশ্বাস করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। কারণ এটা একদমই আপনারা যেরকম চান ফাস্টফুডের দোকানে খুব রাইস করে, ওদের বানগুলো সেরকমই হবে ইনশাল্লাহ, আমি আশা করছি। আমার বাচ্চারা আমার তৈরি বান খুবই পছন্দ করে এবং একটা খেলে পেট এনাফ, একটা খেলেই পেট ভরে যায়। বিকেলের নাস্তাও খুব ভালো লাগে আর টিফিনের জন্যও ভালো। সঙ্গে 2 প্যাকেট সস দিয়ে দিলে খুব মজা করে খাবে ওরা। এবার ঢেকে দিচ্ছি আমি 1 ঘন্টা অপেক্ষা করব। এই ফাঁকে আমি আমার ভেতরে টপিংটা বানিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল, এতে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ আমি রসুন বাটা দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি একটা মুরগির বুকের মাংস সেদ্ধ করে চপিং বোর্ডে আমি চপড করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটাতে আপনার সেদ্ধ করার সময় কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে এই মশলা দিয়ে তৈরি হয়ে যাবে। এখানে আমি একে একে সিজনিংগুলো দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। এখানে আমার 1/2 কাপের মতো বাঁধাকপি আছে এবং 1/2 কাপ গাজর কুচি আছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি,
বেশি করে পেঁয়াজ কুচি দিচ্ছি, কারণ এটাতে পেঁয়াজ দিলে একটু মজাও লাগে, প্লাস আমার টপিংটা একটু বেশি করে তৈরি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সিজনিংগুলি দিব। চিনি দিলাম, আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ 1 চা চামচ, হাফ চা চামচ কালো গোলমরিচ। দুইটা মরিচ আমার ইয়েতে খুবই সুন্দর একটা গন্ধ যোগ করবে টপিংয়ে। নেড়ে চেড়ে নিচ্ছি, বেশিক্ষণ রান্নার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এটা একটু হোয়াইট সসের মতো তৈরি হবে। নেড়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1/2 লিটারের মতো লিকুইড দুধ। আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে। আমি এই পর্যায়ে না একটু ঘি দিয়ে দিব। 1 টেবিল চামচ ঘি দিচ্ছি, এতে ঘিয়ের গন্ধটা খুবই ভালো আসবে। বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে সুগন্ধ হওয়ার জন্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি না থাকলে না দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি নামিয়ে নিব এবং নামিয়ে ঠান্ডা করব। আর একটু ঘন হলে আমার বেশি থিক হয়ে গেলে প্রবলেম, খেতে মজা লাগবে না। নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করব। 1 ঘন্টা পর আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি এখন আমার টেবিলটা কাউন্টারের উপর আমি ময়দা ছড়িয়ে দিলাম। আমি ডো দিয়ে কয়েকটি ছোট ছোট রুটি বানাবো। আমার এখানে 3 কাপ ময়দায় মোট 6টা চিকেন বান তৈরি হবে। আমি ছোট ছোট 12টা রুটি বানাবো। আমি রুটি বানিয়ে দেখাচ্ছি। ডোটা নরম থাকার কারণে আমার টেবিলে বারবার ময়দা ছেটাতে হবে। ময়দা দিলে তেল পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে ইস্ট দেওয়া আছে। আর আটাটা নরম, যার ফলে রুটিটার ময়দাগুলি অ্যাবজর্ব করে নেবে। এবার আমি মাঝখানে টপিংটা দিয়ে দিলাম, একটু করে টপিং দিচ্ছি। খুব বেশি টপিং দিলে আটকাতে অসুবিধা হবে, বের হয়ে যেতে পারে। উপর থেকে আরেকটা রুটি দিয়ে আটকে দিচ্ছি। একটু পুলি পিঠার মতো আমি চারদিকে মুড়ে মুড়ে আটকে দিব, যার ফলে আর খুলে আসার চান্স থাকবে না। কিন্তু পরে এই দাগটাও মিলিয়ে যাবে, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম করে আটকানোর পরে এটা যখন আবার রাইজ হবে, এই দাগটা মিলিয়ে যাবে। ঠিক দোকানে যেরকম চিকেন বান হয়, ঠিক সেরকমই তৈরি হবে। এরকম করে আমি আস্তে আস্তে সবগুলো বানিয়ে নিচ্ছি। একটা বেকিং ট্রেতে আমি কিছু ময়দা ছিটিয়ে দিব।
এখানে আমি সবগুলি একে একে বান সাজিয়ে রাখবো। সুন্দরভাবে গোল করে দিতে হবে। যে শেপে রাখবো সেই শেপেই আমার বানগুলো ফুলে উঠবে। এভাবে সবগুলো সাজিয়ে নিলাম। আবারও ঢেকে রাখবো আমি এই বানগুলোকে 1 ঘন্টা সময়ের জন্য। আর রাখতে হবে কিছুটা গরম স্থানে, যেখানে ফ্যানের বাতাস লাগবে না, সেরকম একটা স্থানে ঢেকে রাখতে হবে। 1 ঘন্টা পর আবার এগুলি রাইজ হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে রাইজ হয়েছে। মাঝারি আঁচে তেল গরম করেছি। তেলটা বেশি উত্তপ্ত হবে না, আবার ঠান্ডাও হবে না। আমি মাঝারি আঁচে চিকেন বানগুলো আস্তে আস্তে ভাজবো। বেশি গরম তেলে দিলে হুট করে পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। একটু একটু করে তেল উপরে তুলে দিচ্ছি। বাদামি করে ভেজে নিব। এভাবে বানাবেন, ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না। এটা স্ট্রেইনারে তুলে রাখছি যাতে বাড়তি তেলটা ঝরে যায়। এভাবে আমার চিকেন বানগুলো তৈরি হচ্ছে। আপনার বাচ্চারা খুবই সারপ্রাইজড হবে আশা করি। সবগুলো তৈরি করে ফেললাম। আপনার বাচ্চাদের টিফিনের জন্য কিংবা আপনার হাজব্যান্ডকে অফিসে লাঞ্চ বক্সেও দিতে পারেন। কেটে দেখাচ্ছি আপনাদেরকে। ভেতর থেকে খুব সুন্দর করে টপিং বের হয়েছে, সফট, মজাদার। খান এবং সকলকে খাওয়ান। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।